সো হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আমার নাম শুভেন্দু, আপনারা দেখছেন শুভেন্দু সরকার ইউটিউব চ্যানেল। আজ আমি আপনাদের দেখাবো একটি লাইটিং। এই লাইটিংটি রিপেয়ার করে দেখাবো, কি করে লাইটিংটি রিপেয়ার করব। তো দেখুন, এই সুইচ দিয়ে দিলাম, লাইটিংটি জ্বলছে না, কোনো কারণে জ্বলছে না। এই দেখুন, লাইটিংটি জ্বলছে না। তো সুইচটা নিভিয়ে দিই, তারটাও খুলে দিই। তো বন্ধুরা, আমার চ্যানেলে সব রকম ভিডিও দিই এবং আমার চ্যানেলে সব রকম ভিডিও পাবেন। আমার চ্যানেলে আপনারা যদি নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকে আমার ভিডিও শুরু করি। আর এই লাইটিংটি সারাতে বেশি কিছু উপকরণের প্রয়োজন নেই। লাগবে একটি প্লাস, রেখে দিই পাশে। একটি গ্যাস লাইটার লাগতে পারে তার জোড়ানোর জন্য, কারণ এই তারগুলি খুব নরম হয়। আপনি যদি প্লাস দিয়ে কাটতে চান, প্লাস দিয়ে কাটা যাবে না, এটা একটু গরম করে তারপরে তারটি কাটতে হয়। আর একটি কাঁচি লাগতে পারে, আর এটি অবশ্যই লাগবে ব্ল্যাক টেপ, ইয়েলো টেপ। তো আমি এই টেবিলের কাছে মোবাইলটা নিয়ে আসি। A few inches later. তো বন্ধুরা, আমি টেবিলের কাছে মোবাইলটি নিয়ে এসেছি। তো এই লাইটিংগুলি সাধারণত নষ্ট খুব একটা হয় না। ওই নষ্ট হয় বলতে, এই তার এখান থেকে যদি ছিঁড়ে যায় কিংবা কেটে যায়, কিংবা দুই একটি লাইট যদি কেটে যায়, যে কোনো একটি লাইট যদি কেটে যায়, তবে এই লাইটিংটি জ্বলে না। আমরা ভালো করে এক দিক থেকে চেক করে দেখব। তবে বন্ধুরা, এই লাইটিংয়ের বেশি দাম না। আমি এই লাইটিংটি কিনেছি কলকাতার চাঁদনি চক থেকে গতবার কালী পুজোতে, মাত্র 25 টাকা দিয়ে। তো দেখে নিই কী করে এই লাইটিংটি আমি রিপেয়ার করতে পারি, কিংবা কি হয়েছে লাইটিংটিতে আমি একটু দেখে নিই। তো চলুন। A few inches later. এটি হলো শেষ মাথা। তারটি ভালো করে চেক করে দেখি কোথাও ছিঁড়ে গেছে কিনা। তো বন্ধুরা, আপনারা কালী পুজোতে এরকম লাইটিং কিনে থাকেন, এক বছর জ্বলার পর কিংবা কিছুদিন জ্বলার পর আর জ্বলে না, তখন আপনারা ফেলে দেন। কিন্তু আপনারা এই লাইটিং না ফেলে আপনারা নিজেরা ঘরে বসে একটু বুদ্ধি খাটিয়ে এই লাইটিং সারিয়ে আবার রিইউজ করতে পারবেন। নিজেরাই ঘরে বসে তো বন্ধুরা, দেখলাম লাইটিংয়ের কোথাও তার ছেড়েনি। এবার চেক করে দেখি লাইট কোনো একটা কেটেছে কিনা। একটি একটি করে লাইট দেখছি কেটেছে কিনা। এটি মনে হয় কেটেছে, তবে এটিকে আমি আলাদা করে আঙুলে পেঁচিয়ে রাখি, অন্যগুলো দেখি কেটেছে কিনা। শেষ। তো বন্ধুরা, এটি আমি ভালো করে দেখি। তো বন্ধুরা, আপনারাও দেখতে পাচ্ছেন। দাঁড়ান, আমি মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে দেখাই। A few moments later. মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়েও দেখা যাচ্ছে না বন্ধুরা। এক কাজ করব, আমি একটা স্টিল ছবি তুলে দেখি। ছবি তুলে না বন্ধুরা, দেখা যাচ্ছে না। তবে এই লাইটটি কেটেছে, তো এক কাজ করি, এটিকে
কেটে দিয়ে, যেহেতু এই লাইটটি কেটে গেছে, এই দুটি তারের মধ্যে সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তো এই তার দুটিকে জুড়িয়ে দিলে আশা করি আমাদের লাইটিং আবার জ্বলবে। তো এটি প্লাস দিয়ে ছেঁড়া যাবে না, কারণ দেখুন বন্ধুরা, প্লাস দিয়ে ছেঁড়ার চেষ্টা করছি, এই দেখুন কেটে যাচ্ছে, ঠিকঠাক হচ্ছে না। এক কাজ করি, এটি দেশলাই দিয়ে পুড়িয়ে দিই, গ্যাস লাইট দিয়ে পুড়িয়ে দিই, একটু গরম করে। তারপরে এই দুটি তার জুড়িয়ে দিই, ভালো করে মুড়িয়ে দেবেন বন্ধুরা। তারপর এটিকে ব্ল্যাক টেপ, বারবার আমি ব্ল্যাক টেপ বলে ফেলছি, এটি ইয়েলো টেপ দিয়ে, এটি বিভিন্ন রঙের হয়, আমার কাছে ইয়েলো টেপ আছে, তো এটির নাম ব্ল্যাক টেপই হয়, আমি একটু মজা করে ইয়েলো টেপ বলেছি। ভালো করে জুড়িয়ে দেবেন, এই হবে। তো বন্ধুরা, এবার এটিকে কারেন্ট দিয়ে দেখি কি অবস্থা, লাইটিংটি জ্বলে কি জ্বলে না। A few moments later. সুইচটা দিই, তো বন্ধুরা দেখুন আমার লাইটিংটি জ্বলে গেছে। তো আমার লাইটিংটি আশা করি ঠিক হয়ে গেছে, আপাতত আর কোনো সমস্যা দিচ্ছে না। লাইট সুইচটা বন্ধ করি, আবার জ্বালাই, হ্যাঁ জ্বলছে। আরেকবার বন্ধ করি, আরেকবার জ্বালাই, জ্বলছে। হ্যাঁ বন্ধুরা, আমার লাইটিংটি ঠিক হয়ে গেছে। আপনাদের যদি এরকম লাইটিং কোনো সময় খারাপ হয়ে থাকে, আপনারা সেগুলো ফেলবেন না, তো চেষ্টা করে দেখবেন যে কিছুভাবে সারানো যায় নাকি। দেখবেন কোনো লাইট কেটে গেছে, কিংবা এখান থেকে যদি লাইটের কোনো একটা গোড়া ছিঁড়ে যায়, এখান থেকে যদি কোনো একটা তার ছিঁড়ে যায়, তখন আপনি এই তারটি এরকম কাঁচি দিয়ে কেটে এইখানে দুটি তারে জুড়িয়ে দিলে আবার লাইটিংটি জ্বলবে। A few inches later. তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানান, এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, এবং আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে আমি যদি নতুন নতুন ভিডিও ছাড়ি তো আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, আপনারা দেখবেন এবং আনন্দ উপভোগ করবেন। তো বন্ধুরা, আজকের জন্য গুড বাই, জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।